রঙ্গন ফুল, তবে অনেকেই একে রুক্মিণী, রক্তক, বন্দুক, ঈশ্বর ইত্যাদি নামে ডাকেন। ফুলটির ইংরেজি নাম বার্নিং লাভ, জঙ্গল ফ্লেম, জঙ্গল জার্মিয়াম, ফ্লেম অফ দ্য উডস, ওয়েস্ট ইন্ডিয়ান জেসমিন, জেসমিন ইত্যাদি। রঙ্গন গাছে সাধারণত গ্রীষ্ম ও বর্ষা ঋতুতে ফুল ফুটলেও সারা বছর কম বেশি ফুল ফুটতে দেখা যায়। তবে বর্ষায় রঙ্গন ফুল সবচেয়ে বেশি ফুটে। রঙ্গন ফুল দীর্ঘস্থায়ী হয় এবং পর্যায়ক্রমে ফুটে। রঙ্গন ঘন চিরসবুজ গুল্মজাতীয় উদ্ভিদ, খুব বড় হয় না। সাধারণত এরা 4 থেকে 6 ফিট পর্যন্ত লম্বা হয়, তবে সর্বোচ্চ 12 ফুটের মতো লম্বা হতে পারে। বাগানে বা লনে এদেরকে প্রতি বছর ছেঁটে দিয়ে সুন্দর আকৃতি রাখা হয়। রঙ্গন গাছ কম বা ধীরে বর্ধনশীল, গাছে কোনো কাঁটা নেই। রঙ্গন ফুলের অপর নাম রুক্মিণী, হিন্দু দেবীর নামে এই রুক্মিণী নামটি করণ করা হয়েছে। এবং বৌদ্ধ ধর্মীদের কাছে রঙ্গন ফুল খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয়। চৈত্র সংক্রান্তি ও নববর্ষে বৌদ্ধরা রঙ্গনের দুখা দুখা ফুল ডালপালা সংগ্রহ করে ঘরের দরজায় ঝুলিয়ে রাখে। বৌদ্ধরা এই ফুলকে বিজু ফুল বলেও ডাকেন। বৌদ্ধ মন্দিরে পূজার থালায় শোভা পায় এই রঙ্গন ফুল। Thank you.